আবার একটু ভিডিও শটটা নেন না, জীবনে তো পিছন পিছন ঘুরাইতে পারি নাই, এবার একটু ঘুরাই, হাত ধরে কিছু ঘুরাই। আজকে আমি একটা বিয়ে করবো, হ্যাঁ, তার কারণ হচ্ছে যে আমি ওকে ফেসবুকে শেয়ার করে একটা পোস্ট শেয়ার করে বলছিলাম যে হচ্ছে চলো আরেকবার বিয়ে করি। তার রিপ্লাই ছিল সেখানে যে হ্যাঁ করা যায়, 4টা বিয়ে তো এখনো আরো 3টা বাকি আছে, যেহেতু 4টা করা যায়। এই জন্য আমি ভাবছি যে ঠিক আছে ওকে 4টা বিয়েই দিব, কিন্তু প্রতিবার বউ আমিই থাকবো। একটা হয়ে গেছে কত বছর, এখন আজকে একটা হবে সেকেন্ড। 4টা মেয়ে আলাদা আলাদা। না না, এটা কোনো কথা না, এটাই কথা, আমি 4বার আমিই বউ হব। ঠিক আছে, না বিয়ের দিন কিভাবে কাউন্ট করতে হবে? কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছে, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। টাঙ্গাইল নিবাসী জনাব আশিক মাহফুজ তালুকদার পিতা লাল মাহমুদ তালুকদার আপনাকে বিবাহের প্রস্তাব জানিয়েছে। আপনি কি এই বিবাহে রাজি? Yes. তাহলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। লজ্জা পাইতে হবে না? আপনি রাজি থাকলে বলুন কবুল। আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কবুল। আমরা তো শুনতে পারি কইব। এতটুকু শুনো নাই। আলহামদুলিল্লাহ কবুল। দেখেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো, সুখে হেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি,